হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দক্ষিণ হয় ইউটিউব চ্যানেল থেকে আজ ঝড়ের হাওয়া বইছে। আমার পাখিগুলো বারান্দায় কি করছে ভিউয়ার্স? এই রাতের অন্ধকারে আলো জ্বালিয়ে ওদের দেখছি। ভীষণ বাতাস বইছে, চারিদিকে অন্ধকার, আছে শুধু কিছু লাইট। কিন্তু এই লাইটের ফাঁকে আমি আমার কি কি বাজরিগার রেইনবোকে দেখছি ভিউয়ার্স। দেখুন না আমাদেরকে কি করে টুকটুক করে তাকিয়ে আছে। কি রে সোনা, তুই ঝড়ে রাতে কি ভয় পাচ্ছিস? তোর সঙ্গে কি আছে রে? ওমা, ওটা তো হচ্ছে আমাদের অ্যারাবিয়ানের বেবি। আমাদের অ্যারাবিয়ান আর হচ্ছে আমাদের জর্জার মুল্লুকতার বেবি। ওই যে ওপরটা হয়েছে পুরা মায়ের মতো জর্জার মুল্লুকতার, আর নিচেরটুকু হচ্ছে পুরো অ্যারাবিয়ান। সো ভিউয়ার্স, দেখা হচ্ছে ঝড়ের রাতে। আল্লাহ হাফেজ।